প্রিয় মাধবী, তুমি এখন কোন নদী জলে, কোন বক শিকারীর ছায়াতলে, অথবা কোন দ্বীপে কোন নাবিকের বাহুতলে লুকিয়ে আছো আমি তা জানি না। আমি শুধু জানি তুমি আমার ঘর খিড়কির কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছো, যেখানে আঙিনা নেই, ফোটে না মাধবী লতা, যেখানে কার্তিকের জ্যোৎস্নার ঘ্রাণে ভেসে ওঠে না সন্ধ্যার নির্জন উঠুন, যেখানে দুপুরের কার্নিশে শোনা যায় না কবুতরের ডাক, শুকনো বাঁশ পাতার আড়াল থেকে ডাহুকের বাচ্চাদের মতো ডেকে ওঠে তোমাদের ল্যান্ডফোনের রিংটোন, রিংটোনের শব্দে তুমি পড়ার টেবিল থেকে দৌড়ে এসে রিসিভার তুলে বলো, হ্যালো, কে বলছেন? যদি এই কেটা তোমার বিশেষ কেউ হয়, তুমি তখন ঘন্টার পর ঘন্টা কথার বাণে ভাসিয়ে দাও জানালার আলো ছায়া। কথা বলতে বলতে কখনো অট্ট হাসি, কখনো বা নীরব নিথর পাথরের মতো হয়ে যাও, যখন তোমার মা পাশে রুম থেকে ডাকে মাধবী, তুমি তখন রিসিভার ছেড়ে দিয়ে বলো, মা, যাই। তখন ও পাশের রিসিভারটি কান থেকে নামিয়ে আমি কি বসে থাকি বুদ্ধের মতো, অথবা আনন্দের জোয়ারে ছেড়ে ফেলি মাথার চুল? এভাবে কতদিন গেছে আমাদের, তারপর কখনো পার্কের বৃক্ষতলায়, কখনো রেস্টুরেন্টের কোনার টেবিলে, কখনো রিক্সার হুড নামিয়ে নির্জন সড়ক ধরে ঘুরতে ঘুরতে সন্ধ্যা নামিয়ে দিয়েছি মফস্বলের শরীরে। মনে আছে তোমার, একদিন এক পার্কের বেঞ্চে বসে তুমি কবিতার কয়েকটি চরণ উচ্চারণ করেছিলে, বলেছিলে, পার্কের ছায়াদের আলাদা ঘ্রাণ থাকে, প্রেমিকার আঙুল রক্তাক্ত হলে ঘাসরস দিয়ে লেপে দিতে হয় রোদের নির্জন শরীর। আমি বললাম, বাহ, কার কবিতা? তুমি বললে, কবির নাম মনে নেই। হায় মাধবী, কবিতার এই উদ্যান থেকে তুমি একদিন ছিটকে পড়লে, আমাদের শহরের বকুলতলাকে কানা করে দিয়ে প্রথমে আমার কানে দিলে ট্রেনের ঝিকঝিক আওয়াজ, তারপর দেখালে আটলান্টিক পাড়ি দিবার দীর্ঘ দূর আকাশ, উইন্ডো দিয়ে সাদা সাদা মেঘ দেখতে দেখতে মনে মনে কি উচ্চারণ করেছিলে, ঘাসরস দিয়ে লেপে দিতে হয় রোদের নির্জন শরীর। তারপর গড়াইয়ের কাছে গিয়ে আমি কি বলেছিলাম, হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কৌড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে, তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। প্রিয় মাধবী, মনে আছে তোমার সবচেয়ে প্রিয় কবিতাটির কথা, চিলকায় সকাল? তুমি বলেছ, আমার জন্ম যদি হতো তখন, তবে বুদ্ধদেব বসুকে প্রণাম করে বলতাম, আমার জন্যে আরেকটি চিলকায় সকাল লিখুন। তারপর আবেগের সাথে গলা উঁচিয়ে আবৃত্তি করলে, কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায়, কেমন করে বলি, কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেগুনির কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে, কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে, চারিদিকে সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ঝিলকিয়ে, তুমি কাছে এলে একটু বসলে, তারপর গেলে ওদিকে, স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে,
তাই দেখতে। গাড়ি চলে গেল, কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি। এরপর কতদিন গেছে এখানে ওখানে, আমি আর কিছুতেই মনে করি না তোমার সঙ্গে গড়াইয়ের জলে ভেসে বেড়াবার স্মৃতি। একবার শুধু শিলাইদহের কুঠিবাড়ির সামনে দাঁড়িয়ে মনে মনে বলেছি, আমাদের যেদিন গেছে সে কি একেবারেই গেছে। মাধবী, বহুদিন পর আজ আবার নৌকা ভাসালাম গড়াইয়ের অন্ধ নদী জলে। একা একা ভাসতে ভাসতে বুঝলাম কলস্রোতা নদীরা মানুষকে ঠকায় না কখনো। নিঃশব্দ জল আমাকে কেবল কাছে টানছে, আমাকে বলছে আমি যেন লালন আখড়ার গন্ধ মাখি, আমি যেন রবীন্দ্রনাথের সেই গানটি গাই যেটি তিনি লিখেছিলেন এই গড়াইয়ের পাড়ে বসে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আর কাঙাল হরিনাথের গানটিও, হরিদিন যে গেল সন্ধ্যা হল পার করো আমারে, মাধবী যেখানেই থাকো ভালো থেকো, ইতি অনন্ত।